হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আইটি এক্সপার্ট ইউটিউব চ্যানেল। আমি কিছুদিন আগে একটি ফ্রিজ কেনার কথা চিন্তা ভাবনা করি এবং সেইটি কিনতে গিয়ে আমার বিভিন্ন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয় এবং কিছু প্রশ্নের সম্মুখীন হই। যে প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে আমার মনে হয়েছে যে এই প্রশ্নের সম্মুখীন কম বেশি সবাই হয় এবং এইগুলোর সঠিক তথ্যগুলো জানা দরকার এবং এই জন্যই মূলত আজকের ভিডিওটি শেয়ার করা। তো প্রথমত সবচাইতে কমন যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে যে আমি যে ফ্রিজ কিনবো সেটি কি ফ্রস্ট কিনবো নাকি নো ফ্রস্ট কিনবো। তো এটা হচ্ছে একান্তই আপনার ব্যাপার। তবে ফ্রস্ট এবং নো ফ্রস্ট আসলে ব্যাপারটা কি, এটার কী কী উপকারিতা আছে, কী কী সুবিধা অসুবিধা আছে সেগুলো একটু আমি বর্ণনা করি। তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনার জন্য কোনটা পারফেক্ট। ওকে, তো প্রথমে আসি যে ফ্রস্ট ফ্রিজ। ফ্রস্ট ফ্রিজটা কি? ফ্রস্ট ফ্রিজ মূলত হচ্ছে এটাকে ডাইরেক্ট কুলিং ফ্রিজও বলা হয় এবং এটার কারণ হচ্ছে যে এটা সরাসরি খাবারটাকে বা এটার পরিবেশটাকে ঠান্ডা করবে এবং এতে করে প্রচুর পরিমাণে বরফ জমবে। অর্থাৎ দেখা যাবে যে আপনার খাবারের মধ্যে যে সমস্ত পানি থাকে সেগুলো জমে বরফ হবে এবং এর আশেপাশেও দেখা যাবে কি যে প্রচুর পরিমাণে বরফ জমছে। এতে করে প্রতি মাসে আপনাকে অন্তত একবার হলেও বরফটাকে পরিষ্কার করতে হবে। এটা একটা অসুবিধা। এবং দ্বিতীয়ত আরেকটা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যতদিন ব্যবহার করতে থাকবেন তো দেখা যাবে কি এটা সাইজ আস্তে আস্তে ছোটো হয়ে আসছে। কারণ হচ্ছে বরফের স্তর বাড়তে বাড়তে এটার ভেতরের আয়তনটা কমতে থাকে। এবং তৃতীয়ত আরেকটা যে সমস্যা হয় এটা হচ্ছে আইস বার্নিং। আইস বার্নিং ব্যাপারটা হচ্ছে যে এটার বরফটা খাবারটাকে এত বেশি পরিমাণে ধরে যে বরফের কারণে যেই খাবারটা থাকে এটার স্বাদ, গন্ধ এবং এটার নিউট্রিশন ফ্যাক্ট অনেকটাই নষ্ট হয়ে যায়। যার ফলে এই খাবারটা আপনার কাছে কোনো স্বাদ লাগবে না, তেমন কোনো গন্ধ থাকবে না, শুধুমাত্র নষ্ট হলো না এই যা, আপনি আসলে এটা খাওয়ার পরে খুব একটা উপকার বা কোনো টেস্ট তেমন একটা পাওয়া যায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এবার আসি এর সুবিধাটা কি। এর সুবিধার মধ্যে সবচেয়ে বেশি যে সুবিধাটা হয় যে গ্রামের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় বিদ্যুৎ থাকে না, তখন অনেকক্ষণ পর্যন্ত যদি বিদ্যুৎ না থাকে তো সেই ক্ষেত্রে এটা আপনার খাবারটাকে বরফের কারণে এটা খাবারের ঠান্ডার যে অবস্থাটা সেটাকে ধরে রাখে, যার ফলে অনেকক্ষণ পর্যন্ত সেটা ঠিক থাকতে পারে। এখন এটার আবার আরেকটা অসুবিধাও আছে ছোট একটু, সেটা হচ্ছে যে অনেক বেশি সময় ধরে যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে বরফটা আস্তে আস্তে গলতে থাকে এবং ফ্রিজ থেকে প্রচুর পরিমাণে পানি পড়তে থাকে। এটাও একটা প্রবলেম। এবার আসি যে নন ফ্রস্ট ফ্রিজটা, এটা আসলে কি। নন ফ্রস্ট ফ্রিজ নিয়ে অনেকের একটু ভ্রান্ত ধারণা আছে। অনেকে এরকম মনে করেন যে এটা আসলে আমাদের দেশের জন্য উপযোগী না, এটা হচ্ছে আমাদের দেশে যদি ব্যবহার করি তাহলে হচ্ছে আমাদের যদি বিদ্যুতের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের খাবারগুলো নষ্ট হয়ে যাবে বা এগুলো ফেলে দিতে হবে। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। এরকম তার চাইতে বরং ব্যাপারটা হচ্ছে এমন যে নো ফ্রস্ট হচ্ছে এটা ডিরেক্ট কুলিং না, যার ফলে আপনার এটা সরাসরি আপনার বরফ জমবে না। এটার মধ্যে একটা ফ্যান থাকে, যে ফ্যানটা হচ্ছে কুলিংটাকে একটা ঠান্ডা বাতাসের মধ্যে আসে, অর্থাৎ ঠান্ডা বাতাস এসে এটাকে পরিবেশটাকে ঠান্ডা করে, যার ফলে শুধুমাত্র খাবারটাই জমবে, আশেপাশে কোনো বরফ জমবে না, যার ফলে আইস বার্নিংয়ের কোনো সমস্যা নেই এবং সেক্ষেত্রে এটার খাবারের নিউট্রিশন ফ্যাক্ট এগুলো ঠিক থাকে। এবার আরেকটা প্রবলেম হয় যেটা বলছিলাম যে গ্রামে যদি কারেন্ট না থাকে সেই ক্ষেত্রে বর্তমানের যে নন ফ্রস্ট ফ্রিজগুলো রয়েছে সেটার মধ্যে আপনার কুল প্যাক নামে একটা প্রযুক্তি ব্যবহার করা হয়। সেটা হচ্ছে এই কুলিং প্যাকটা হচ্ছে যে 12 ঘন্টা পর্যন্ত হচ্ছে যদি কারেন্ট নাও থাকে আপনার খাবারটাকে সেটা ঠিকঠাক রাখবে। যদি আপনি ঢাকনাটা না খুলেন ওই কুলিং প্যাকটাই খাবারটাকে ঠিক রাখবে। অর্থাৎ এতে করে আপনার সুবিধা হচ্ছে যে অনেক বেশি পরিমাণে কারেন্ট না থাকলেও পানি পড়ার কোনো সমস্যা থাকলো না এবং মাসে মাসে আপনাকে এটা পরিষ্কার করার কোনো ঝামেলা থাকে না। তো এই হচ্ছে নন ফ্রস্ট এবং ফ্রস্টের মধ্যে বেসিক ডিফারেন্স। আশা করি যে নন ফ্রস্টের মধ্যে এটার সুবিধাটাই বেশি। তবে অন্য যেই ক্ষেত্রে আমাদের দেশে সবচেয়ে বেশি ফ্রস্ট ব্যবহার করা হয় সেটা হচ্ছে এটা দামের ক্ষেত্রে বিবেচনা করলে, কারণ প্রাইসের দিকে চিন্তা করলে কমপক্ষে 8 থেকে 10,000 টাকা ডিফারেন্স থাকে হচ্ছে ফ্রস্ট এবং নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে, যার ফলে আমাদের দেশের মানুষরা বেশিরভাগ ফ্রস্ট ফ্রিজের দিকেই আকর্ষিত বেশি হয়, কারণ এটা দামের একটা ডিফারেন্সের কারণে। তো এই ছিল মোটামুটি ফ্রস্ট এবং নন ফ্রস্টের সুবিধা অসুবিধা। এবার আসি আমরা দ্বিতীয় আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কম্প্রেসরের ক্ষেত্রে। কারণ কম্প্রেসর হচ্ছে আপনার ফ্রিজের হার্ট বলা হয়। আমাদের যেমন হার্ট থাকে যেটা আমাদেরকে চালিত করে, আমাদেরকে ব্লাড সার্কুলেশন থেকে শুরু করে সমস্ত বিষয়টাকে চালিত করে, সেরকম কম্প্রেসর হচ্ছে ফ্রিজের হার্ট। তো এই কম্প্রেসরটা ইনভার্টার হওয়া উচিত নাকি নন ইনভার্টার হওয়া উচিত? আপনি যদি ইলেকট্রিক মিস্ত্রি যারা আছে, যারা বাইরে আছে, তাদেরকে যদি আপনি বলেন যে কোন কম্প্রেসরটা আমার জন্য ভালো হবে, তারা আপনাকে বলবে যে আপনি নন ইনভার্টার যেটা আছে সেটা নেন।
তারা আপনাকে কখনোই ওই ইনভার্টারের কথা সাজেস্ট করবে না। ইনভার্টারের কথা এই জন্যই সাজেস্ট করবে না, কারণ হচ্ছে তারা এটা পরবর্তীতে রিপেয়ারিং করতে পারে না বা তাদের কাছে সেই প্রযুক্তি এখন পর্যন্ত পৌঁছায় নাই। তবে আমার মতে যে যদি আপনি নন ইনভার্টারটা নেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে বিদ্যুতের অপচয় হবে এবং এটার হচ্ছে আপনার লাইফ টাইমটাও অনেকটা কম। কিন্তু আপনি যদি ইনভার্টারটা নেন, ইনভার্টার কাজ কীভাবে করে, এটা হচ্ছে যে আপনার যে কম্প্রেসারটাকে সে কখনোই বন্ধ করবে না। এটা হচ্ছে ডিজিটালি আপনার এটা পরিবেশ নিয়ন্ত্রণ করবে যে আপনার ফ্রিজের এখন কী পরিমাণে ঠান্ডা আছে বা এটা কতটুকু ঠান্ডা লাগবে সেই অনুযায়ী হচ্ছে কম্প্রেসারকে চালিত করবে। কারণ কম্প্রেসার একবার বন্ধ হয়ে আরেকবার চালু হতে গেলে এটা যে পরিমাণ প্রেশার নিতে হয় বা এটার যে পরিমাণ বিদ্যুৎ আপনার অপচয় করে বা খরচ করে, এটা চালিত অবস্থায় যদি এটাকে নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেই পরিমাণ আপনার বিদ্যুৎ খরচ করে না এবং এটার ফ্লেক্সিবিলিটি এবং এটা দীর্ঘস্থায়িত্ব অনেক দিন বেশি পর্যন্ত থাকে। এবং যেহেতু আপনার 50% পর্যন্ত বিদ্যুৎ খরচ কম হয়, তাই আমার মনে হয় যে ডিজিটালি ইনভার্টার এখন কিন্তু শুধুমাত্র ফ্রিজ না, এসি, গাড়ি ইত্যাদি যত অত্যাধুনিক যে সমস্ত আপনার ডিভাইসগুলো আছে সবগুলোতেই আপনার ইনভার্টার ব্যবহার করা হচ্ছে। তো এখানে দেখা যায় যে ওয়ালটন, তারপর হচ্ছে আপনার আমাদের দেশের যেগুলো আছে ওয়ালটন, মাই ওয়ান, এই সমস্ত ফ্রিজগুলো তারা বেশিরভাগই ফ্রস্ট ফ্রিজ করে এবং বেশিরভাগই তারা হচ্ছে নন ইনভার্টার করে। শুধুমাত্র প্রিমিয়ার কোয়ালিটির কিছুর ক্ষেত্রে তারা ইনভার্টারটা ব্যবহার করে। কিন্তু আপনি যদি বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর দিকে তাকান, যেমন আপনার স্যামসাং, হিটাচি, তারপরে শার্প, ওরা দেখবেন যে 90%ই আপনার ওই ইনভার্টার কম্প্রেসার ব্যবহার করে এবং 90%ই হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ব্যাপারটা একটু বিবেচনা করবেন যে আপনারা আসলে কোনটা নেবেন। আপনারা কি ইনভার্টার কম্প্রেসার নেবেন নাকি নন ইনভার্টার কম্প্রেসার নেবেন। এরপরে আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে ডিপ কি উপরে থাকবে নাকি ডিপ কি নিচে থাকবে, বা ডিপ আসলে কতটুকু বড় হওয়া প্রয়োজন। ডিপ আসলে উপরে নিচে এটা তেমন কোনো পার্থক্য করে না, ডিপ যে কোনো জায়গায় থাকলেই হলো। তবে বেসিক কিছু কারণে আপনি ডিপটা নিচে নিতেই পারেন। সেটা হচ্ছে যেমন ধরেন যেখানে ডিপটা থাকে সেখানে হচ্ছে মূলত ফ্রিজের মেইন ইঞ্জিনটা থাকে, সেক্ষেত্রে এটা নিচে হলে ভালো হয়, উপরে তাহলে হালকা থাকলো। আবার দেখা যায় যে আপনি একটা মাছ বা মাংস কিছু একটা বের করতে যাচ্ছেন, তখন এটা যদি আপনার পায়ের উপর পড়ে উপর থেকে, সেক্ষেত্রে এটা আপনাকে অনেক বেশি পরিমাণে ব্যথা দিতে পারে। আর নিচে থাকলে সেটা আসলে আপনার হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা কম বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা অনেক কম থাকে। তো এরপরে আরও কিছু প্রশ্ন থাকে, যেমন হচ্ছে যে আসলে আপনার জন্য কত সিএফটি বা কত লিটারের ফ্রিজ আপনার জন্য প্রয়োজন। আর যদি আপনার ফ্যামিলি ছোট হয়, যেমন 2 জন বা 3 জনের ফ্যামিলি হয়, সেক্ষেত্রে আপনার 7 থেকে 8 সিএফটির একটা ফ্রিজই যথেষ্ট। কিন্তু সেক্ষেত্রে যদি আপনার 4 থেকে 5 জনের হয়, সেক্ষেত্রে আপনার একটা স্ট্যান্ডার্ড সাইজ 10 থেকে 12 সিএফটির ফ্রিজ নেওয়াই ভালো। ছোটো ফ্রিজ যদি নেন সেক্ষেত্রে আপনার কম্প্রেসারের সাইজ ছোটো হবে এবং সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলও কম আসবে। বড় ফ্রিজ নিলে বড় কম্প্রেসারের সাইজ বড় হবে এবং সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটাও বেশি আসবে। এবং সর্বশেষ একটা বিষয়, সেটা হচ্ছে যে প্লাস্টিক মেটেরিয়াল, ভিতরে যে প্লাস্টিক মেটেরিয়ালটা ব্যবহার করা হয় সেটা আসলে কী মানের সেটাও দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যে আপনি যে খাবারগুলো ভিতরে রাখবেন সেটা দীর্ঘদিন সেখানে থাকার পর এটা কি আসলে কোনো টক্সিক ক্রিয়েট করবে কিনা, বা এটা আসলে আপনার খাবারের মানগুলোকে ঠিক করে রাখবে কিনা, এখানে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে সেটা ভার্জিন বা ফুড গ্রেড প্লাস্টিক কিনা, সেই ব্যাপারটা একটু নিশ্চিত হতে হবে। আর সেই জন্য আসলে ব্র্যান্ড যেগুলো আছে বড় বড় ইন্টারন্যাশনাল যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে, যেমন আগেই বলেছি শার্প, তারপরে হচ্ছে আপনার স্যামসাং, এই সমস্ত যে ব্র্যান্ডগুলো আছে ওরা সাধারণত ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করে। সেই ক্ষেত্রে আপনি ওই সমস্ত ব্র্যান্ডের দিকে আপনার ভরসা রাখতেই পারেন। তবে আমি বলছি না যে আমাদের দেশেও যে সমস্ত প্রযুক্তিগুলো আছে সেগুলো একেবারে খারাপ, সেগুলো ভালো, তবে মানের দিকে বিবেচনা করলে ওইগুলো অনেকটাই এগিয়ে।